সবাইকে জানাই স্বাগত। আজ একটি অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন নিয়ে এসেছে, ওইটাই আমি আজকে কেটে দেখাবো। এখানে প্রতিদিনের মাছ কাটাই আসে, আজকে হঠাৎ ইলিশ মাছটা গোটাই এনেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কেটে দেখাই। এই যে মাছ কাটা আমার কমপ্লিট। সর্ষে ইলিশ বানাতে আমার কি কি লাগছে প্রথমেই বলে নিই। আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ভেজে রেখেছি। আর এখানে কালো জিরে নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 3টে লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে আছে সর্ষে এবং পোস্ত পেস্ট করে রেখেছি। যে কড়াইতে আমি মাছ ভেজেছিলাম সেটায়
আমি একটু তেল দিয়ে দেব। এখানে আমি 4 চামচের মতো তেল ব্যবহার করলাম। তেল গরম হয়ে গেছে, এবারে আমি এখানে কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দেব। তিনটে চেরা কাঁচা লঙ্কা রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। তাহলে তেলের মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটা চলে আসবে। এক মিনিট নাড়াচাড়া করার পর আমি এখানে হলুদ দিয়ে দেব হাফ চা চামচ, আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আপনারা ব্যবহার নাও করতে পারেন, কিন্তু আমি এখানে জিরে গুঁড়োটা ব্যবহার করলাম। জিরে গুঁড়োটা দিলে অন্যরকম ফ্লেভার আসে। আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, এতেও কালারটা খুবই ভালো আসবে। 1 মিনিট নাড়াচাড়া করে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। ইলিশ মাছের এই রেসিপিটি করতে খুব একটা সময় লাগে না, 10-15 মিনিটের মধ্যেই হয়ে যায়। ঝোল ফুটে এসেছে। এবার এখানে যে সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, বলতে ভুলে গিয়েছিলাম আপনাদের, এখানে কাঁচা লঙ্কাও পেস্ট করে রেখেছিলাম একটা, অল্প কিছুটা লবণ দিয়ে, সেইটা আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা এবং লবণ দিয়ে যদি আমাদের সর্ষেটা পেস্ট করা যায়, তাহলে সর্ষেটা তেতো হয় না। ঝোল ফুটে এসেছে, এবার পরিমাণ মতো লবণ দিয়ে নেব। আপনারা একটু দেখে দেবেন, স্বাদ মতো দেবেন, কারণ সর্ষে আর পোস্ত যখন বেটেছিলাম তাতে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আগেই বলেছিলাম, তাতে অল্প লবণ দিয়েছিলাম, আপনারা একটু দেখেই দেবেন। এবার মাছগুলো আমি ছেড়ে দেব। তিন থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবারে আমার হয়ে গেছে, ঢেলে নেব। এটি আমি নামিয়ে নিয়েছি এবং আমার একদমই রেডি। গরম গরম ভাতের সাথে ভীষণভাবে জমে যাবে। আর আপনারা বাড়িতে অবশ্যই এরকমভাবে ট্রাই করবেন। আর কীরকম হলো আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন।